নদিয়া জেলার হাঁসখালী ব্লকের অন্তর্গত বেনালী আর ভৈরবচন্দ্রপুর গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। চূর্ণী নদী বর্ষায় ফুলে ফেঁপে জলে পরিপূর্ণ হয়ে যায়। এই নদীতে এপারের লোক ওপারে যাতায়াত করার জন্য একটা বাঁশের সাঁকো বানিয়েছে। সেই সাঁকোতে আটকে আছে অসংখ্য কচুরি। এই কচুরিপানা মুক্ত করার জন্য খুলে দেওয়া হয়েছে সাঁকো। এখানে একটা অবিলম্বে ব্রিজ দরকার কংক্রিটের। এখানে অন্তত 2 লক্ষ লোকের বাস।